हाय फ्रेंड्स, आमी पल्लवी आमार नतून एकटा ब्लगे आपनादेर स्वागत। एखन आमरा बेरिये पड़ेछि कयेकटा टुकिटाकी ग्रसारि शपिंग करते जाচ্ছি। आमरा कोয়ার্টারে থাকি সেটা তো আমি তোমাদের আগেই বলেছি। এটা হলো কোয়ার্টার থেকে বাইরে বেরোনোর গেট। আমরা এখন চলে এসেছি স্মার্ট পয়েন্টে। অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে এলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে। আমি এসে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ একটুও টাইম পাইনি। তাই জন্য আজকে বেরিয়েছিলাম সেই বিকেল 5:30টার সময়। বাড়ি এসেছি, মানে কোয়ার্টারে এসেছি 8টার সময়। দিয়ে এসেই তোমার চিকেন এনেছিলাম, সেটা ধুয়ে ফ্রিজে রাখলাম। তারপর ছেলেকে খাওয়ালাম, হাজব্যান্ডের জন্য খাবার করলাম। ও নাইট ডিউটি আছে, তো তাই জন্য ওর ডিউটি আছে বলে তাড়াতাড়ি করে আগে খাবারটা করলাম। তাই জন্য একটুও টাইম পাইনি। তারপরে তো যা জানলাম সেগুলো গোছানো আছেই। এখন ফ্রি হয়ে তাই তোমাদের সাথে একটু কথা বলছি। আজকে অনেক কারণেই গেছিলাম, আমি সবটা ভিডিও করতে পারিনি। অনেক কটা দোকান ঘুরে ঘুরে জিনিস কিনতে হয়েছে, তো তাই আর ভিডিও করা হয়নি। এখন ভিডিওটা আমি এখানেই শেষ করছি না, ভিডিওটা কালকেও চলবে। কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে অনেক রাত হয়ে গেছে, তাই আজকের মতো টাটা। গুড মর্নিং ফ্রেন্ডস। সকাল দিয়ে একটু কাজের ব্যস্ততা ছিল, তাই তোমাদের সাথে আর কথা বলা হয়নি। এখন আমি বিরিয়ানি করব কুকারে। কি করে সহজ পদ্ধতিতে কুকারে বিরিয়ানি করে তোমরাও একটু দেখো, আশা করি তোমাদের উপকারে আসতে পারে। তো দেখতে থাকো ভিডিওটা। আমি যেহেতু দুজনের জন্য বিরিয়ানি করছি, তাই দুটো আলু ভালো করে ভেজে নিয়েছি আর বেরেস্তা ভেজে নিয়েছি। অন্যদিকে 700 গ্রাম চিকেনের মধ্যে 3 চামচ ফেটানো টক দই, প্রয়োজন মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা, অল্প বেরেস্তা, 1 চামচ করে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা সব কিছু দিয়ে একসাথে ম্যারিনেট করে রেখেছি। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। প্রথমে কুকারটা গরম হওয়ার পর আমি এতে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা সব একসাথে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর ম্যারিনেট করা চিকেনটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনটা আমি অনেকক্ষণ ধরে ভালো মতন কষাবো। চিকেনটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, চিকেন কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা বাসমতি রাইসটা দিয়ে দেব। তোমরা চাল মাপার সময় যেই পাত্রটা ইউজ করবে, জল দেওয়ার সময় সেই পাত্রটাই ইউজ করবে। আমি চাল মাপার সময় এই কাপের 4 কাপ চাল দিয়েছিলাম, তাই জল দেওয়ার সময় এর ডবল মানে 8 কাপ জল আমি দেব। তার আগে চালটা দেওয়ার পর আমি বিরিয়ানি মশলা, আগে থেকে হাফ কাপ দুধে ভেজানো কেশর, 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল দিয়ে আমি চালটাকে মাংসের সাথে একটু কষাবো, জাস্ট 2 মিনিট মতো। এরপর 1 চামচ ঘি আর প্রয়োজন মতো নুন দিয়ে আমি জল দিয়ে দেব। মাংসটা ম্যারিনেট করার সময় আগে নুন দিয়েছিলাম, তাই নুনটা দেওয়ার সময় একটু দেখে দেবে। এবার আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে দেব। আবারও বলছি, যেই পাত্রে তোমরা চালটা মাপবে সেই পাত্রেই জলটা দেবে ডবল। এবার আমি কুকারের ঢাকনাটা আটকে 3টে সিটি দিয়ে নেব। কুকারের ঢাকনা আমি খুলে ফেলেছি। দেখলে তো বিরিয়ানিটা পুরো ঝরঝরে হয়েছে। এবার আমি ওপর দিয়ে বেরেস্তা আর মিঠে আতর দিয়ে দেব। আমার বিরিয়ানি রেডি।
ঝামেলা ছাড়াই কুকারে কত তাড়াতাড়ি বিরিয়ানিটা করলাম। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর একদম ঝরঝরে হবে, যখন তখনই বানিয়ে ফেলতে পারবে, বেশিক্ষণ সময়ও লাগে না, 15 মিনিটেই রেডি হয়ে যায়। আর এমনি হাঁড়িতে যেরকম বিরিয়ানি করলে হয় সেই রকমই হবে খেতে, শুধু এটা কুকারে করা হবে। অনেকেই ভয় পাবে, শুধু জলটা একটু পরিমাণ মতন দিতে হবে, যতটা চাল নেবে তার ডাবল জল নিতে হবে। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কথা বাড়াচ্ছি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও আমার পরিবারের সদস্য না হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। টাটা।